Rob liked the stream. Enemy down. Drop shot, এটা shot, সেটা shot করতে যাই। Reloading. তানভীর তালুকদার ভাই এমনি বলে না, এমনি করে বলি না। মাটির ভিতরে কেমন ঢুকিয়েছে? क्या पता, प्लीज Reloading. আপনার ফোনে স্ট্রিম কোন অ্যাপ দিয়া? ফোনে স্ট্রিম করব কোন অ্যাপ দিয়া? আই ডোন্ট নো ভাই, আমি ফোন দিয়ে স্ট্রিম করে নি। নই মোহাম্মদ স্ট্রিম করতে সিমুলেটর দিয়া, দেন ফোন কিনছি স্ট্রিম করার জন্য, তখন থেকে ফোন দিয়েই খেলি। ভেরি নাইস। আন্দাজা দৌড়াইয়া The blue team leads with 30 seconds left. রফল ভাই কিছু বলবেন? Dinesh Teli liked the stream. কি আর বলবো, ডোন্ট বি রুড ভাই, এটাই বলতে পারি। ডোন্ট বি রুড ভাই, এগুলো রুড ছাড়া কিছু না, এগুলোর কোনো আগামাথা নেই কথাগুলো। Expired. শেখের দরকারই নেই, বাট সামটাইম কাজে চলে আসে। চলেন আসেন এবারে আপনাদের কি আসবেন, যে আসবেন ট্রাই করবেন। আমি বলি সবার আগে ঢোকার হচ্ছে যাই, আগে থেকে গেম লোড করে বসে থাকবেন, টুপুর টুর ঢুকে যাবেন। আসেন 1v1 খেলি, ফান এর জন্য নেট করবেন না, M4 ইউজ করবেন। চলেন ভাই, লেটস গো। একজন একবার করি, আর আমরা 20 মিনিট এরকম করবো। 20 মিনিটে যতজন খেলতে পারেন আসো। 20 মিনিটের মধ্যে আপনারা যতজন এরকম করতে পারেন তাদের আসো। দিস ইজ মাই আইডি, আমি দিচ্ছি, দাঁড়ান। আমার যে হারাইতে পারবে ওরে শাউট আউট দিব, এই মানে শাউট আউট দিব। একটু কথা বলবো, আমি একটু গেম শিখবো ওর কাছ থেকে, কেমনে কি ইউজ করেন, ইন্টারভিউ নিব তার, ঠিক আছে নি? আসতেছে, আর আসো আসো, আমারে হারাও ভাই, প্রোফাইল রে হারাই দাও আজকে। MRX Buppy liked the লেটস stream. গো বয়স, লেটস গো। আজকে রোফেলকে হারাই ফেলো। আর 100 লাইক লাগে ভাই, 100 লাইক করতে পারবেন না? সবাই মিলে 100 লাইকস করবেন। 100 লাইকস করলে 500 লাইক হবে, আমার কাছে খুব ভালো লাগে। ওরে ভাই সবগুলো চলে আসছে, একজন একবার। আমি বলি আগে আল্লাহ রে, একটু পরে দি। একজন কে ঢুকছে? আলবিন প্লেস, আমি জানি না কে ঢুকছে। Shabnam Tasneem liked the stream. এটা কেমনে কি করবো, রুম অফ কেমনে করবো? Tamina Islam liked the stream. আরে বাপরে, সবগুলো সিরিয়াস হয়ে গেছে ভাই। আচ্ছা দেন আর দুজন আছেন, 4v4 খেলি ফেলে একটা। Rifat liked the stream. আরে ভাই shit. একজন আমি বলি মাইন্ড করেন না, কিক দিলে মাইন্ড করেন না, পরেরটা আবার ট্রাই করেন। কি করব, আমি তো 1v1 মানে তো একজনের সাথে খেলা নাকি, কিছু মনে করেন না। সরি অনেকটা কিক মারছি। আমার টিমে সাসুকে ঢুকে গেছো, 2v2 হয়ে যাক তাহলে। আর আরে সাসুকে মারো না, 1v1 এটা বুঝছো না ভাই। সব ওয়েট কিছু মনে করেন না গাইস, কিছু মনে, আই এম সরি, কিছু মনে করেন না ভাই। यस জেপি ভাই, কে রে ঠিক হলো না, আই এম সরি ব্রো। আরে সবাই, আরে ইটস ওকে আবার দিচ্ছি, শিবাত ভাই আবার দিচ্ছি, ওয়েট। Cover me. Reloading. ওরে Babu Vai liked the stream. এ কই রে? Reloading. Watch out. The blue team has scored for the first time. কি হাল চাল ভাই? আসি ভালো আছি ব্রো। এভাবে খেলে দিলেন ছি ভাই। আরে ফান সরি, সবগুলো আবার খেলিয়েন ভাই। 1v1 বলছি তো, একজনের সাথেই তো খেলবো নাকি? Muhammad Araf liked the stream.
হ্যাঁ হেড লাগাইছিলাম। MD Center liked the stream. আচ্ছা চলো গেমে ফোকাস করি নাহলে মানুষ মান যাবে। দাঁড়ান ওই। Tariq Aziz Tasim liked the stream. Reloading! Cover me! Cover me! Killed! আরে আমি ট্যাপ ট্যাপ দিতেছিলাম। এই তুমি ট্যাপ ট্যাপ দাও কেন সাসুকে? রুমে ঢুকছো কেন? এক্সিট দাও। ZVG Scott liked the stream. এই রে রে পারানি ওকে Reloading! কোয়েশন Cover me! আরে বলে এটা কেন চলে আসছো? Clear! না Reloading! তোমার সাথে কথা বলা যাবে? অফকোর্স যাবে ভাই, বলেন না কি বলবেন সজীব ভাই। এ সরি Reloading! সরি ঠিক আছে ভাই, চান্স দিছি। Cover me! Reloading! HN Hassan liked the stream. আমি দেখছি ভাই তোমারে। Cover me! হ্যালো ভাই liked the হাসান stream. ওয়াইটি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। No mercy! ও সামথিং টু এম অর হোয়াট? Reloading! এই দেখো ভাই, কার হবে ভাই? পরের ম্যাচ কে খেলবেন ঠিক করে রাখেন। আমি বলি ভাই সবার আগে ঢুকে যাবেন। Musfik Chaudhary যে আগে ঢুকতে liked পারবেন the না আবার stream. নিজ দেখতে এক্সিট দিয়ে দিবেন, ঠিক আছে নি? Cover me! রে ভাই Expired! Reloading! এরে কি রে আলভিন ভাই তো ডিমোটিভেটেড হয়ে গয়া। Cover me! আচ্ছা আলভিন ভাই ওইটা দিয়ে খেলতেছে না? Killing spree for the blue এই team! লেজার মার্কে এটা দিয়ে, এটা তো ভাই হেড বেশি লাগে। Reloading! আরে কিক দেন, এটা কোনো কথা? No mercy! যে আগে ঢুকবে ভাই, আমি বললাম তো রুল না। Half of the match is over, and the blue team is in the lead.